দেখুন এই দেওয়ালের উপর থেকে নিচের দিকে আইফোন খাম আরো দামি দামি জিনিস আটা দিয়ে লাগানো আছে, আর বেলুন ফাটিয়ে এই জিনিসগুলো সহজে জিতে নিতে পারেন। তবে এই খেলার কিছু সত্য আছে, আপনাকে লটারির মাধ্যমে যে কোনো একটা কাগজ তুলতে হবে, আর কাগজের উল্লেখ করা জিনিসের সাহায্যে আপনার গেমটা খেলতে হবে। প্রথমে মেয়েটা আইফোন জিতার জন্য লটারি থেকে একটা কাগজ তোলে, আর কাগজের সাজ সরঞ্জাম লেখা থাকার কারণে কোনো জিনিস ছাড়া সে নিচের বেলুনটা শরীর দিয়ে ফাটিয়ে ফেলে আর অনেকগুলো ডলার জিতে নেয়। তারপরে মেয়েটা একটা কাগজ তুলে চেয়ার লেখা থাকার কারণে তাকে একটা চেয়ার দেওয়া হয়, আর চেয়ার সাহায্যে বেলুন ফাটিয়ে একটা খাম নেয়, আর খামের মধ্যে গোল্ডের একটা চুরি পেয়ে মেয়েটা অনেক খুশি হয়ে যায়। শেষে এই ছেলেটা আসে, কাগজের চেয়ার লেখা থাকার কারণে সে উঁচুতে উঠে বেলুন ফাটিয়ে আইফোন 16 জিতে নেয়, আর আইফোন পেয়ে ছেলেটা অনেক খুশি হয়ে যায়। হে আল্লাহ, এই জান্নাতি পাথর দেখে যে শেয়ার করে দিবে তাকে মরার আগে একবার হলেও মক্কা হজ করার তৌফিক দান করুন।